পুরনো মন্দিরের পাশে থাকতো এক খোঁড়া কুকুর। গলায় ঝুলতো একটা ভাঙা ঘণ্টা, চললেই শব্দ হতো। মানুষ বলতো এই শব্দ বিরক্তিকর। একদিন একটা ছোট বিড়াল এসে ঘণ্টাটাকে চুপ করে দিল। কুকুরটা খুশি হলো, সে আর কাউকে কষ্ট দিচ্ছে না ভেবে। কিন্তু অন্ধকার নামলে সে পথ হারালো। তখন বিড়ালটাই আবার ঘণ্টাটা একটু ঢিলা করে দিল। শব্দ ফিরে এলো, আর কুকুরটা নিজের জায়গা খুঁজে পেল। ভালোবাসা মানে সব শব্দ বন্ধ করা নয়, যে শব্দ কাউকে বাঁচিয়ে রাখে সেটুকু রেখে দেওয়াই ভালোবাসা।